উডাগামণ্ডলম বা উটি নামটা সবারই শোনা। দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি শৈল শহর, সবারই খুব প্রিয় শৈল শহর। এই শৈল শহর পৌঁছাতে গেলে আপনারা কোয়েম্বাটোর থেকে সড়কপথে যেতে পারেন, অথবা কোয়েম্বাটোর থেকে মেট্টুপালায়াম স্টেশনে এসে ওখান থেকে টয় ট্রেন রাইড করতে পারেন। এই টয় ট্রেন রাইডটা সবার কাছেই খুবই প্রিয়। আজকে এই টয় ট্রেন রাইডটাই আপনাদেরকে আমি দেখাবো, এবং যেটা সব থেকে বিশেষত্ব সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো একদম ফ্রন্ট ভিউটা। সঙ্গে থাকুন। এই ট্রেন যাত্রার সমস্ত ডিটেলস আপনাদেরকে আমরা লাস্টে দিয়ে দেবো। ট্রেনের ভাড়া কত, ট্রেন কটায় ছাড়ে, সমস্ত কিছু। এটা 2017 সালে তোলা একটা কিছু ভিডিও। নিতান্তই ঘুরতে যাওয়ার সময় যে ভিডিও তুলি তার একটা সামেশন বলতে পারেন। এটা কি করে মেট্টুপালায়াম পৌঁছাবেন? 12762 আপ চেন্নাই সেন্ট্রাল থেকে মেট্টুপালায়াম নীলগিরি এক্সপ্রেস প্রতিদিন চেন্নাই সেন্ট্রাল ছাড়ে রাত 9:05 এবং মেট্টুপালায়াম স্টেশন পৌঁছায় ভোর 6:15। আর আপনার এই ট্রেন বা টয় ট্রেন থাকবে, টয় ট্রেন মেট্টুপালায়াম ছাড়ে সকাল 7:10। এই ভিডিওটা যখন তুলেছিলাম তখন ল্যান্ডস্কেপ মোডে আমি তুলিনি, আমি তুলেছিলাম পোর্ট্রেট মোডে। তখন তো আর জানতাম না যে ভবিষ্যতে ইউটিউবের ভিডিও আপলোড করতে হবে, তাই নিতান্তই নিজের মনের অবহেলায় এই ভিডিওটা তোলা। যাই হোক, আপনাদেরকে এই ফ্রন্টের ভিউটা দেখানোর জন্যই এই ভিডিওটা শেয়ার করা। মেট্টুপালায়াম থেকে ট্রেন ছেড়ে কাল্লার স্টেশনে পৌঁছালো। কাল্লার স্টেশনে সমস্ত যাত্রীরা এরকম স্টেশনে নেমে একটু চা, কফি, ফটো তোলাতুলি সবগুলো করলো। এই যে ফ্রন্টের এই যে সামনের এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট। তার সামনে এই একটা গার্ড থেকে এখানে সামনে, ও ইঞ্জিন থাকে কিন্তু স্টিম ইঞ্জিন থাকে পিছনে। এরপর ট্রেন আবার ছেড়ে রওনা দিল উটির উদ্দেশ্যে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই ট্রেনে ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট একটি, নন এসি ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট, যেটা একদম ট্রেনের সামনে থাকে, মানে উটির দিকে থাকে, আর ইঞ্জিনটা থাকে হচ্ছে পিছনের দিকে। এবার আপনি যখন মেট্টুপালায়াম থেকে যখন উটিতে যাবেন তখন এই ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টটা যেহেতু ফার্স্টে থাকবে, সেটার সিটটা রিজার্ভেশন করার চেষ্টা করবেন। আর যখন উটির দিক থেকে আপনি মেট্টুপালায়ামের দিকে আসবেন তখন কিন্তু আপনারা ফ্রন্ট ভিউ পাবেন না, কারণ তখন সামনের দিকে থাকে স্টিম ইঞ্জিনটা। আরেকটা বিশেষ কথা হচ্ছে, মেট্টুপালায়াম থেকে কুন্নুর স্টেশন পর্যন্ত এই ট্রেন যায় স্টিম ইঞ্জিনে, এবং কুন্নুর থেকে উটি পর্যন্ত বা উডাগামণ্ডলম পর্যন্ত এই ট্রেন যায় ডিজেল ইঞ্জিনে। ট্রেন চলতে চলতে হঠাৎ করে একটা জায়গাতে দাঁড় করিয়ে দিল। আমি বললাম কি হলো? হঠাৎ করে গার্ডরা বলল, যান আশপাশটা একটা ভিউ পয়েন্ট, সেখানে দাঁড়িয়ে পাহাড়ের যে সৌন্দর্য সেগুলো দেখা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে এই ছবিগুলো তোলা। নীলগিরি মাউন্টেন রেলওয়ে বা NMR, এই রেলওয়েতে মেট্টুপালায়াম থেকে উটি প্রায় 1908 সাল থেকে এই
মিটার গেজ রেলওয়ে লাইনে ট্রেন চলাচল করছে। এটা মেট্রোপলিটনের সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় 223 মিটার মতো এবং উটি প্রায় 3000 মিটার মতো অ্যাপ্রক্স বলছি। এই পুরো এলিভেশনটা এই ট্রেন এত বছর ধরে যাতায়াত করছে। বর্তমানে এটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এবং সিমলা কালকা রেলওয়ের সাথে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সম্মান পেয়েছে। আস্তে আস্তে ট্রেন এসে পৌঁছালো হিলগ্রোভ স্টেশনে।
দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেলাম উটি শহরেরই খুব কাছে অবস্থিত কুন্নুর স্টেশনের দিকে। কুন্নুর শহরটাও খুবই সুন্দর সাজানো এবং সবুজ শহর। এখানেও অনেক পর্যটকরা থাকেন, কারণ উটি শহরটা একটু ভিড় হয়ে গেছে এখন, তাই কুন্নুরটাতে অনেকে প্রেফার করেন থাকার জন্য। আচ্ছা, একটা কথা না বললেই নয়, এই কুন্নুর স্টেশন অবধি এই যে ট্রেনটা সামনে এলো, এখান থেকে স্টিম ইঞ্জিন চেঞ্জ হয়ে ডিজেল ইঞ্জিন লাগবে এবং গাড়ি তখন রিভার্সে গিয়ে আবার সামনের দিকে যাবে উটির উদ্দেশ্যে, কারণ কুন্নুর স্টেশনটা একটু সাইডের দিকে। কুন্নুর স্টেশন ছেড়ে যাওয়ার পরে এই যে পোর্শনটা কুন্নুর উটি জয় রাইড, মানে দার্জিলিং যেরকম আছে না, যে দার্জিলিং টু জয় রাইড হয়, সেরকম কুন্নুর টু উটি বেশ কিছু ট্রেন চলাচল করে। ট্রেনের টাইম টেবিল লাস্টে আমরা দিয়ে দেব, প্রেজেন্ট টাইম টেবিল। আর এই যে পোর্শনটা, এই জায়গাতেই দিল সে মুভির ছাইয়া ছাইয়ার শ্যুটটা হয়েছিল। এই পোর্শনে কুন্নুর টু উটির মধ্যে বিভিন্ন জায়গাতে একটু খেয়াল করে দেখবেন, এই জায়গাটার সাথে একটুখানি সিনেমার জায়গাটা মিলিয়ে দেখবেন।
মেট্টুপালায়ালাম থেকে উটি পৌঁছতে সময় লাগে 4.5 থেকে 5 ঘন্টা মতো। আর উটির থেকে যখন আপনারা মেট্টুপালায়ালাম যাবেন তখন 3.5 ঘন্টায় আপনাদেরকে মেট্টুপালায়াম পৌঁছে দেবে। আমরা একে একে সব স্টেশন পেরিয়ে এসে পৌঁছালাম উডাগামণ্ডলম বা উটি স্টেশনে। চারিদিক সবুজ। এই এনএমআরের নীলগিরি মাউন্টেন রেলওয়ের এটাই একটা বিশেষত্ব, যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ, সাথে যদি একটু বৃষ্টি হয় তাহলে তো কিল্লা ফতে। এবার আপনাদেরকে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট ডিটেলস বা ইনফরমেশন আপনাদেরকে এখন দেব। উটি এবং মেট্টুপালায়ালামের মধ্যে সারা বছর একটি ট্রেন দিনে একবার আসে একবার যায়। সেটা হচ্ছে মেট্টুপালায়ালাম থেকে সকাল 7:10 ছেড়ে উটিতে এসে পৌঁছায় 11:35 থেকে 12টার মধ্যে, এবং উটির থেকে আবার ছেড়ে যায় দুপুর 2টোর সময়। আর এপ্রিল মে মাসে একটা হলিডে স্পেশাল ট্রেন চলে, যেটা প্রতি রবিবার সকাল 9:10 ছেড়ে যায় মেট্টুপালায়ালাম থেকে, এবং উটির থেকে ছাড়ে 11:25। এটা কিন্তু শুধু এপ্রিল মে মাসে রবিবারগুলোতে। আর ফেয়ার চার্জ আপনারা যদি প্যাসেঞ্জার স্পেশালটা যান 2S 295 এবং ফার্স্ট ক্লাস 600, এবং হলিডে স্পেশাল যেটা 2S 1065 ফার্স্ট ক্লাস 1575 টাকা। এবার আসি টিকিট বুকিং প্রসিডিওর। আইআরসিটিসির থেকে আপনারা টিকিট বুকিং করতে পারেন। এটা টোটাল 4টে রিজার্ভেশন কম্পার্টমেন্ট থাকে, এবং প্রথমটা থাকে হচ্ছে দেখুন F1, পিছনের দিকে থাকে কিন্তু আপনার স্টিম ইঞ্জিন। ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে টোটাল 4টে করে 2 সাইডে সিট থাকে, টোটাল 8টা সিট। এটা এই ফার্স্টের দিকে যেটা দেখা যাচ্ছে 1 2 3 4, সেটা হচ্ছে কি ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টের প্রথম দিকে সিটটা। যেদিন টিকিট বুকিং ওপেন হবে মানে 4 মাস আগে, তখনই আপনারা এটা কেটে রাখলে ফার্স্ট ক্লাস যদি বুকিং করেন তাহলে ফার্স্টের দিকেই টিকিট পাবেন। এই ছবিগুলো আসার সময় তোলা। আসার সময় আমার ছিল ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট, তাই আমরা ছিলাম সবার পিছনে। কুন্নুর স্টেশনে আসার সময় ডিজেল ইঞ্জিন আমাদের গাড়িটা কুন্নুর পর্যন্ত নিয়ে এসেছিলো। তারপরে এই স্টিম ইঞ্জিন যে ওই গাড়িতে লাগানো হয় ডিজেল ইঞ্জিন খুলে, যেটা আমাদেরকে মেট্টুপালায়াম নিয়ে এসছে।
এবার আপনাদেরকে আমি বলে দিই কুন্নুর থেকে উটি টয় ট্রেন রাইডের টাইমিং। জয় রাইড যেটা চলে উটির থেকে সকাল 9:15, দুপুর 12:15, বিকেল 4:45 ও বিকেল 5:30। আর কুন্নুর থেকে সকাল 7:45, 8:20, 12:35 দুপুর আর বিকেল 4টে। এই সমস্ত টাইমিং এবং টিকিট ফেয়ার সবই কিন্তু এখনকার। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর খারাপ লাগলে সেটাও বলবেন।